আমার সামনে যে বাইকে আপুটি বসে আছে ওনার ওড়নাটা কিছুক্ষণ আগে একটু এক্সটেন্ড হয়েছিল, ঝুলেছিল, যেটা টায়ারের সাথে প্যাচ থাকতে পারে। তো আমি আপুকে বললাম যে আপু কাইন্ডলি একটু ওড়নাটা ঠিক করেন। তো ভাই হঠাৎ ওনার সাথে যিনি ভাইটি রাগ করলেন উনি আমাকে বললেন আপনার সমস্যা কি। সো আমি বললাম ভাই এভাবে কথা বলতেছেন কেন? উনি বললেন আপনি বুঝেন নাই তো, সামনে আসেন আপনাকে বুঝায় বলতেছি। তা আমিও পিছনে পিছনে যাচ্ছি, দেখি ওনারা কত দূর যায়। উনি আমাকে বুঝিয়ে বলবেন যে মানে আসলে উনি কীভাবে এই কথাটা বললেন। সো দেখা যাক ওনারা সামনে কোথায় যায়, আমাকে কি বোঝায়। আপনার সাথে থাকুন, আমরা দেখবো না আমাকে কি বুঝিয়ে বলে। সো লেটস গো।